হ্যালো, সোলভি AnaMeshর পক্ষ থেকে আরেকবার স্বাগত জানাচ্ছি সবাইকে। আমার মতো আপনিও নিশ্চয়ই ক্রিকেটের ফ্যান, এবং ক্রিকেটের ফ্যান যদি হয়ে থাকেন অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের ফ্যান, এবং বাংলাদেশ ক্রিকেটের ফ্যান যদি হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমাদের সবার প্রিয় প্রাণপ্রিয় মাশরাফি বিন মুর্তজা ম্যাশ কিছুক্ষণ আগে একটি লাইভ রেকর্ডিং তার ফেসবুক পেজে ছেড়েছেন, এবং আমরা জানি দুপুরে তিনি এই বিষয়টি নিয়ে বলেছিলেন যে আজকে সন্ধ্যায় তিনি তার একটি ভিডিও বার্তা দিবেন। সেই ভিডিও বার্তাটি তিনি কিছুক্ষণ আগে দিয়েছেন, এবং এক কথায় ফ্যান্টাস্টিক, চমৎকার একটা বার্তা তিনি সবার উদ্দেশ্যে দিয়েছেন, টিমের উদ্দেশ্য দিয়েছেন, আমাদের মতো ফ্যান ফলোয়ার যারা রয়েছে তাদের উদ্দেশ্য দিয়েছেন। তিনি একটি কথা একেবারে স্পষ্ট করে বলেছেন একেবারে তার ভিডিও শেষের দিকে, যেটা আমি শুরুতেই বলতে চাই, তা হচ্ছে আমরা যেরকম যে পরিস্থিতিতেই পড়ি না কেন বা দল বিশ্বকাপে যে ধরনের পারফর্মে করুক না কেন, আমরা যেন দলের পাশে থাকি। দলের পাশে তিনি থাকবেন, একেবারে গ্যারান্টি দিয়ে বলেছেন যে তিনি দলের সাথে থাকবেন। কারণ স্পষ্ট করে একটি বিষয় তিনি উল্লেখ করেছেন যে এই বিশ্বকাপই কিন্তু বাংলাদেশ ক্রিকেটের শেষ নয়। আমরা সবসময় জানি বাংলাদেশ ক্রিকেট ভবিষ্যতের পথে একটু একটু করে এগিয়েছে এবং এখন দুর্দান্তভাবে এগোচ্ছে। আমাদের বিভিন্ন সেক্টরের নানা রকমের উন্নয়ন হচ্ছে। পেস বোলিংয়ে আগের থেকে আমরা দুর্দান্ত রকমের এগিয়েছি, যেটি মাশরাফি তার এই ভিডিও বার্তায় বিশেষভাবে উল্লেখও করেছেন। আর ব্যাটিং অর্ডারে তো আমরা কম বেশি ভালো করি, তা নিয়ে নতুন করে বলার কিছু নেই। তো সব মিলিয়ে আমরা যেন ফলাফল নিয়ে খুব বেশি জাজমেন্টাল হয়ে না যাই, কারণ এই টিম বিশ্বকাপে যাওয়ার আগে বেশ কিছু অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হয়েছে, এবং সেখান থেকেই তারা কিন্তু সেই যুদ্ধে নেমেছে। তো সেই মাশরাফির কথাবার্তার সাথেই আমি সামান্য আরেকটু কথা যুক্ত করতে চাই। বেশ কয়েকদিন থেকে দেখছিলাম সাকিব আল হাসানের যারা ফ্যান এবং তামিম ইকবালের যারা ফ্যান রয়েছেন তারা একেবারে দুই হাত ভর্তি কতগুলো কথাবার্তার কাদা নিয়ে একদল আর এক দলের উপরে ছুটছেন। এই কাদা কিন্তু কেউ কারোর উপরে মারছেন না, এই কাদা কিন্তু সরাসরি পড়ছে সাকিবের গায়ে, তামিমের গায়ে, বাংলাদেশ ক্রিকেটের গায়ে। এটা খুবই অনাকাঙ্ক্ষিত। সাকিব 10 বছর 15 বছর আগে কি করেছে, তার কারণে কোন কোন খেলোয়াড় দলের মধ্যে সাফার করেছে, ক্যারিয়ার শেষ হয়েছে, সেই প্রসঙ্গ টেনে আনা হচ্ছে। তামিমের কারণে এই দলে কে কে সাফার করেছে, তিনি কোন কোন খেলোয়াড়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, সেই প্রসঙ্গ তার ভক্তরা তুলে আনছেন। তো কে বাইরে কোথায় কার সাথে কি বিহেভ করেছে, কে কার সাথে কোন জায়গায় ছবি তুলেছে, সেই প্রসঙ্গগুলো আপনারা নিয়ে আসছেন। এর চেয়ে নোংরা কোনো কাজ হতে পারে না। বাংলাদেশ টিম, আমাদের ঘরের টিম, আমাদের নিজেদের সন্তান, ভাই বোন, মা বাবা সবাই মিলে একটি পরিবার। এই পরিবারের একজন আরেকজনের বিরুদ্ধে এরকম সব জায়গায় প্রোপাগান্ডা করে বেড়ানো এবং ছড়ানো, এই ব্যাপারটা হচ্ছে ন্যাক্কারজনক কাজ আর হতে পারে না। এখান থেকে আমাদেরকে সরে আসতে হবে। একটা বিষয় খেয়াল করেন, সাকিব আল হাসানকে যখন কোনো পরামর্শ দিতে হয় তখন কে ডেকে নিয়ে যান? বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী তাকে ব্যক্তিগতভাবে ডেকে নিয়ে যান, তাকে পরামর্শ দেন, তার খোঁজ খবর নেন। আসেন তামিম ইকবাল যখন খেলবেন না বলেন, তখন কে বিশেষভাবে আলোড়িত হন? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। তিনি তাকে ডেকে নিয়ে যান, তার সঙ্গে কথা বলেন, তার অভিমান ভাঙান। তাদের লেভেলটা বোঝা যাচ্ছে। আমরা কি করছি? আমরা আমাদের মতন এই সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ ফ্যান, তাদেরকে নিচে নামাতে গিয়ে আমরা কি খুব বেশি উপরে উঠতে পারছি? ফ্যান ফলোয়ারের নামে আপনারা যেসব নোংরামি করছেন, সেসব নোংরামিতে কি সাকিব তামিমের ব্যক্তিগত জীবনে কিছু এসে যায় না। আপনারা কেবলই জায়গাটাকে নষ্ট করছেন। এই জায়গাটি নষ্ট করেন না। বিশ্বকাপটা শুরু হবে, সবাইকে সব জায়গায় কনসেন্ট্রেট করতে দেন। বাংলাদেশ একটা দারুণ টিম নিয়ে গেছে, সেই টিমটাকে তাদের মতো করে খেলতে দেন। মাশরাফি একটু আগে উল্লেখ করেছেন যে এই টিম একটা ব্যালেন্স টিম। ওপেনিংয়ে যেমন দুর্দান্ত রকমের প্লেয়ার রয়েছে, মিডল অর্ডারে দারুণ প্লেয়ার রয়েছেন, লেট মিডল অর্ডারে ভালো প্লেয়ার রয়েছেন, এবং টেল এন্ডারদের কথা তো বলেছেন, পেস বোলিং এর কথা বিশেষভাবে বলেছেন। স্পিনার তো বাংলাদেশে বরাবরই ভালো ছিল। চমৎকার একটা ফলাফল আমরা পেলেও পেতে পারি, কেউ বলতে পারে না। এর মধ্যে যদি আপনারা এখনো সাকিব তামিমের সেই মান অভিমান, খেলতে যাওয়া খেলতে না পারা, কার পেছনে কে কি করেছে, আর কাঁধে কে পাড়া দিয়ে কতটা উপরে উঠে গেল, এগুলো আলোচনার সময় এখন নয়। এগুলো আলোচনার ক্ষেত্রও ফেসবুক নয়। আমার আপনার মতো চুনোপুটির আলোচনায় এদের জীবনে কোনো কিছু যাবে আসবে না, ক্রিকেটের কোনো কিছু যাবে আসবে না, বিসিবির কোনো কিছু যাবে আসবে না। হ্যাঁ, আপনি অবশ্যই গঠনমূলক সমালোচনা করতে পারেন। বিসিবির কোনো কিছুতে যদি আপনার নেতিবাচক কোনো কিছু মনে হয়, আপনি সেটা উল্লেখ করতে পারেন।
আপনি স্ট্রাকচারাল বিভিন্ন ধরনের কোনো বিষয় নিয়ে উল্লেখ করতে পারেন, কিন্তু ব্যক্তিগত সাকিব তামিমের জীবন নিয়ে, তাদের ছবি নিয়ে, তাদের ব্যক্তিগত আক্রোশ নিয়ে একেবারে একটা দুই পক্ষ তৈরি হয়ে এমন একটা বিষয়, এদের হাতে হলো কি এক ধরনের অস্ত্র, এদের হাতে রয়েছে আর এক ধরনের অস্ত্র, দুই দলের দিকে ছুড়ে মারবেন, এসব কি রে ভাই? মাশরাফির আহ্বানকে সাড়া দেই, টিমের পাশে থাকি, টিমকে উজ্জীবিত করি, টিমের জন্য নিজেদেরকে মনে প্রাণে বিসর্জন দিই, তাহলেই দেখবেন টিম আপনার জন্য দুর্দান্ত কিছু করে আছে। ভালো থাকেন সবাই, দেখা হবে আবারও অন্য কোনো বিষয়ে।